এস মজুমদার কারোপ্র্যাকটিক। তো এই আউয়াল সাহেব আমাদের পুরানো ঢাকার কমিশনার সাহেব, উনি এবং ওনার ওয়াইফ আমার পুরানো রুগী, ওনার ওয়াইফ শাশুড়ি আমার পুরানো রুগী। আজকে উনি আমার এখানে ভর্তি হইলেন। প্রথম দিন আমাদের এখানে ওনার বডি রিসার্চের জন্য আসতেন, আমরা ওনার বডিটাকে রিসার্চ করে দিলাম। সঞ্চয় কথা হলো চেক আপ, উনি প্রথম চেক আপে আসতেন আমার এখানে। তারপর চেক আপ করলাম। এখন আপনি বলেন যে আপনার কাছে কিরকম লাগে, আপনার ওয়াইফটা আগে বলছে, আপনি বলেন একটু জোরে বললেন যাতে শোনা যায়। না, আমি ভাইয়ের অনেক নাম শুনছি, তা আমার ছোট ভাইদের মুখে শোনার পর আমার শাশুড়িকে পাঠাইছি। হ্যাঁ, তা উনি সুস্থ হয়েছে। তারপরে আমার ওয়াইফের হাতে সমস্যা ছিল, আল্লাহর রহমতে এখন ভালো আছে। তা আজকে আমি আসলাম, বডি রিচার্জ করলাম, মোটামুটি ভালোই লাগছে। এখন যে আপনার বডি যে আমরা পুরো বডি আপনার ওয়াশ করলাম, রিচার্জ করলাম, চেক করলাম, এতে আপনার বডিটা হাত হয়ে গেছে কিনা? হ্যাঁ, আমাকে একদম ফ্রি মনে হচ্ছে। হ্যাঁ, একদম মানে শরীরটা একদম ইয়ে লাগতেছে, ফ্রি, মানে একদম লাগতেছে। আচ্ছা, ঠিক আছে, থ্যাংক ইউ। আমরা ওর আসতে হবে আমার এখানে আরো 3-4 বার, ওর সব ওজন শোল্ডার। সুতরাং আমরা ওর চিকিৎসা একদম সুস্থ হয়ে গেলে, ওর এটা আর কখনো না হইলে যখন ফাইনাল থেকে আসবে আর একটা ভিডিও দিব। কথা